হ্যালো বন্ধুরা, লেখাস ক্লাসরুম ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে ইমোজি ধাঁধার মজার কিছু প্রশ্ন। দেখো তো তুমি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারো। চলো তবে শুরু করা যাক। প্রথমেই তোমার সামনে রয়েছে অনেকগুলি একই ধরনের ইমোজি। এবার তোমাকে বলতে হবে এর মধ্যে আলাদা ইমোজি কোনটি। যদি উত্তরটি খুঁজে পেয়ে যাও তবে আমাকে অবশ্যই কমেন্ট করে দিও। এখানে ভালো করে লক্ষ্য করলে তুমি দেখতে পাবে সেই আলাদা ইমোজিটা, যেটা বাকিগুলো থেকে আলাদা। চলো এবার দ্বিতীয় প্রশ্নটি দেখা যাক। স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ কয়েকটি ছবি, আর সেটা দেখে তোমাকে বলতে হবে এখানে ফলের নামটি কি হবে। যদি তুমি উত্তরটি খুঁজে বার করতে পারো অবশ্যই কমেন্ট করে দিও। এখানে প্রথম ছবিটি হলো ব্লু কালার, পরেরটি হলো বেয়ার, আর শেষটি হলো ই, তাই সব মিলিয়ে হয়ে গেল ব্লুবেরি। কাদের কাদের ব্লুবেরি পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। এখানে প্রথম ছবিটিতে আছে মোবাইল ও পরের ছবিটিতে দুই ভাই। এখন তোমাকে বলতে হবে এই দুটি ছবি দিয়ে একটি হিন্দি সিনেমার নাম কি হবে। তুমি যদি সিনেমার নামটি বলতে পারো তবে এখনই কমেন্ট করে জানাও। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। ছবিগুলিকে খুব ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো দেখি এই তিনটে ছবির মধ্যে কোন ছবিটি আগে দেখানো হয়েছিল। এখানে এই ছবিটিকে আগে দেখানো হয়েছিল। এবার বলো তো দেখি এই তিনটে জুতোর মধ্যে কোন জুতোটা আগে দেখানো হয়েছিল। এখানে এই মাঝের জুতোটাই আগে দেখানো হয়েছিল। এবার বলো তো দেখি এই তিনটে ব্যাডমিন্টনের মধ্যে কোন ব্যাডমিন্টনটি আগে দেখানো হয়েছিল। এখানে এই শেষ ব্যাডমিন্টনটি আগে দেখানো হয়েছিল। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। স্ক্রিনে তুমি চারটি মজার ফলের ছবি দেখতে পাচ্ছ। এবার এই চারটি ছবিকে খুব ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো দেখি এই ছবিটা কত নাম্বারের পেছনে আছে। চলো এবার উত্তরটি জেনে নাও। এই ছবিটি 3 নাম্বারের পেছনে আছে। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। এবার একটা দৃষ্টিশক্তি পরীক্ষা নেওয়া যাক। তুমি অনেকগুলো স্ট্রবেরির ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাকে খুব ভালো করে দেখে বলতে হবে এখানে মোট কতগুলো স্ট্রবেরি আছে। দেখো তো আমার উত্তরের সাথে তোমার উত্তর মিলল কিনা। যদি মিলে যায় তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে মোট 45টি স্ট্রবেরির ছবি আছে। চলো আজকের শেষ প্রশ্নে। তুমি স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটি মিলিয়ে এখানে প্রাণীর নামটি কি হবে এখন সেটা তোমাকে বলতে হবে। তুমি যদি আগেই উত্তরটি খুঁজে পেয়ে যাও তবে আমাকে কমেন্ট করে জানাবে।
এখানে প্রথম ছবিটি হলো কাক ও দ্বিতীয় ছবিটি হলো রা, তাই দুটো মিলে হয়ে গেল কাঁকড়া।